মাতারা বন্দে মাতারা স্বাধীনতা যারা দিয়ে গেছে ভক্তিতেই ভগবান তুষ্ট। তুমি যেমন তোমার কৃষ্ণের হাতে ধারণ করে আমার মন মোহিনী রূপে পাগল করে দিয়েছিলে, আর তোমার এই সুরে পাগল হয়ে আমি কি তোমার কাছে এসেছিলাম। আজ আজ আমার হাতে তুমি মন মোহিনী সুরে আমার কৃষ্ণকে আমার কাছে এনে দাও। এখন এখন আমি বাজালাম বাঁশি। করতে চাও তাই তুমি পারছো না। একবার শুনি তুমি বাজনা শুনি তুমি একবার বাজো না না
হলো নব ঝঙ্কার বাজে সুরসিংহা মৃদঙ্গ তালি বাজবে তুমি তোমার এই মুখমণ্ডল সুপাটি আমার কৃষ্ণকে আমার কাছে নিয়ে যাও থই টাটা থই ও চল সামনে হিল ঝড় ধারায় নাচি গানে থই টাটা থই ও চল সামনে নীল ঝড় ধারায় নাচি গানে এই যে খুশি এই নূরে রেখেছি আজ দেখো দেখো কৃষ্ণ তোমার কাছে আমায় আর পরাজিত হতে হতো না দেখো কৃষ্ণ এই তোমার বাঁশরি বেজে উঠেছে এবার তুমি আমায় দেবে দর্শ মনে আমি হতাশা প্রিয়া নিয়তির মায়া জাল আধার ভরা কুয়াশা এই নয়নে শ্রাবণ মনেতে আমি হতাশা আমি যে বাঁশরি বাজিয়েছি তুমি বাঁশরিটা নিয়ে তোমার রাতের কাছে ছুটে এসেছো আর তুমি দিয়েছো ছিল দেখলে চলল ঠাকুর
ছেড়ে গেছো এই বাসুদেবকে আর কোনোদিন দিতে পাবে না। দাঁড়াও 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 প্রভু, বলছো তুমি তাহলে তাহলে রাধারানীর প্রেম কি হয়ে যাবে মিথ্যা? রাধার প্রেম মিথ্যা হবে না। রাধার প্রেমজি, রাধার প্রেম চিরস্মৃতি হয়ে যাবে। আমি যে ভক্তাদের ভগবান, ভক্তিতে সন্তুষ্ট। তোমার প্রেমেতে নেই কোনো ভক্তি, আছে শুধু অহংকার। সামনে চেনা যায়। তোমার রাধারানীকে এত বড় কথা বলতে পারলে ঠাকুর? তুমি তোমার রাধারানীকে ওখানে পার করে আছে। কথা বলতে পারলে? রাধারানী, তুমি কি জানো ভক্তি কাকে বলি, প্রেম কাকে বলি, আর ভালোবাসা কাকে বলি? ঠাকুর, রাধারানী তো জানে না ভক্তি কাকে বলে, প্রেম কাকে বলে, ভালোবাসা কাকে বলে। তুমি কি দেখতে চাও যে ভক্তি কাকে বলে, প্রেম কাকে বলে, ভালোবাসা কাকে বলে? হ্যাঁ ঠাকুর, আমি দেখতে চাই। তাহলে ওই যে দেখো, একটি অসহ্য যন্ত্রণা, এই কুষ্ঠব্যাধির যন্ত্রণা কষ্ট আমি কখনো আমি যা চলতে পারছি না। তুমি কি দেখতে পাচ্ছ না? তুমি কি শুনতে পাচ্ছ না আমার কান্না? দয়া করে প্রভু, আমি যে এই কুষ্ঠব্যাধির যন্ত্রণাতে আর চলতে পারছি না। আজ 3 দিন তোমার সেবা দিতে পারি, কেমন করে দেব? তুমি তো দিয়েছ মারণ ব্যাধি। আমি এই কুষ্ঠ ব্যাধি নিয়ে যাই, সবাই ঘৃণা করে দূর দূর করে তাড়িয়ে দেয়। বলো না বাবা, তাহলে কেমন করে তোমায় সেবা দেব? তাই বলছি মাধব, হয় তুমি এই মারণ ব্যাধি থেকে আমায় মুক্তি দাও, আর নইলে তুমি মৃত্যু দাও, মৃত্যু দাও, মৃত্যু দাও। হে মাধব, বয়ে যায় হে মাধব, তুমি দয়া করো মাধব, আমি যে কুষ্ঠ ব্যাধির যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, গোটা দিন হয়ে যায় হে মাধব, গোটা দিন হয়ে যায় হে মাধব। তুমি আমার সৌতাম কষ্ট যন্ত্রণা সবই দাও, শুধু তোমার কাছে আমার এই মিনতি, তুমি আমার শরীরের ক্ষমতা দাও প্রভু, ক্ষমতা দাও। মারণী ব্যাধি ভগবান তোমার দেখার এই দুনিয়ায়, মারণী ব্যাধি ভগবান তোমার দেখার
মাধব, আমি যে নিঃস্ব, আমি যে রিক্ত, এই বস্তু ছাড়া তোমাকে দেবার মতো আমার কাছে কিছু নেই প্রভু। তাই তুমি পারলে আমায় ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো। বলা দিন বয়ে যায় হে মাধব, বলা দিন বয়ে যায় হে মাধব, হে মাধব। আমি যে কবিরাজ গো, কবিরাজ। আমার নাম কবিরাজ গোস্বামী। আহা, কি সুন্দর কথা। হাসি বলেন বদন যুগল চরণ, ঠিক যেন আমার পুরনি ঘরের মতন। তোমায় যে কোথায় বসতে জায়গা নেই বাছা। না বলে বাবু, আমি বসতে আসিনি, আমি এসেছি তোমার এই মারণ ব্যাধিকে মুক্তি করার জন্য। কবিরাজ, তুমি আমার এই মারণ ব্যাধি থেকে মুক্তি করে। জানো, আমি না ভীষণ কষ্ট পাচ্ছি, ভীষণ যন্ত্রণা পাচ্ছি এই কুষ্ঠ ব্যাধি। এই কুষ্ঠ ব্যাধি নিয়ে ভিক্ষের আশায় যাই যাই যাই, সবাই আমাকে ঘৃণা করে দূর দূর করে দাঁড়িয়ে দেয়। তাই বলছি দাও না কবিরাজ, তোমার কাছে কি ঔষধ আছে আমার এই মারণ ব্যাধি থেকে মুক্তি করে দাও না কবিরাজ। আর তুমি কষ্ট পাবে না, আর তুমি যন্ত্রণা পাবে না। আমার এই ঔষধ তোমার হস্তে ধারণ করো আর ভগবানকে স্মরণ করো, দেখবি সব রোগ মুক্তি হয়ে গেছে। বেশ বেশ কবিরাজ, আমি তাই করবো। আমি তাহলে আসি বুড়ো বাবু, এসো বাছা, আমি তাহলে আসি বুড়ো বাবু। এসো বাছা, এসো এসো বাছা, এসো। এই কবিরাজের ঔষধ ধারণে আমার গা কেমন যেন শীতল হয়ে গেল। এই কবিরাজের ঔষধ ধারণে আমার যেন মারণ ব্যাধি থেকে আমি সম্পূর্ণ সুস্থ। কবিরাজ কে এসেছিল গো? ও কবিরাজ, তুমি কে গো বলে যাও। আমি কি দেখছি গো? কবিরাজের পদচিহ্নে শঙ্খ চক্র গদা পদ্মের চিহ্ন। তাহলে ওই কবিরাজি কে হতে পারে? এই কবিরাজকে শঙ্খ চক্র গদা পদ্মের চিহ্ন কার থাকে? আমার মুরলী ধরেন তো। হে বিশ্বের বিশ্ব স্রষ্টা দিনের দয়াল দীনবন্ধু গোপীনাথ, তুমি আমার দ্বারে এসেছিলে, কিন্তু আমি এমনও হতভাগা, আমি তোমায় চিনতে পারিনি প্রভু। আমি তোমায় চিনতে পারিনি, তুমি পারলে আমায় ক্ষমা করো প্রভু, ক্ষমা করো, ক্ষমা করো। না না, আমি চুপ করে থাকবো,
আমার মাথার পদধূলি গো, এই ধুলি এখন আমি আমার সারা অঙ্গে মেখে নেবো। হ্যাঁ গো, তোমরাও মাগবে, শোনে শোনে সবাই একসাথে মাগবে। মাকে দেখবি তোমার মাধবের পদধূলি, এ ধুলি মাগবে না, দেহে থেকে সমস্ত রোগ ব্যাধি থেকে সবাই মুক্তি পেয়ে যাবে। তাহলে এসো সবাই মিলে আমার মাধবের পদধূলি মাগবে। ও বড়বাবু, বড়বাবু, এ কি করছো তুমি? তুমি ধুলো মাখছো কেন? মাগো, আমি জানি না তুমি কে, যে ধুলি মাগবো না তো আর কোন ধুলি মাগবো গো? যে ধুলা মাগলে শরীর শীতল হয়ে যায়, যে ধুলা মাগলে মরণ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়, সেই ধুলা মাগবো না তো আর কোন ধুলা মাগবো গো? আচ্ছা, তুমি কে মা? আমি কে আর তুমি কে? জিজ্ঞাসা করো তাহাকে, সে কে জানো? সে কে? সংসারের দাস পূর্ণ করি অভিলাষ, আই ভক্তির প্রেমেতে আমি করিয়া। অন্তর্যামী ভগবান, আমি সংসারে দাস পূর্ণ করি অভিলাষ, আমি সংসারে দাস পূর্ণ করি অভিলাষ, ভক্তিতে আমি দয়াময় ভক্ত গোপীনাথ হে বিশ্বের বিশ্ব স্রষ্টা ভগবান, তুমি আমার যাকে সাথ দিয়েছ প্রভু, আর আমি কিছু চাই না। হ্যাঁ গো, আজ তোমার দর্শন পেয়ে আমার জন্ম ধন্য প্রভু ধন্য। আমি ভক্তের দাস, ভক্তের মনোবাঞ্ছাই পূর্ণ করায় আমাদের কর্তব্য। যার দেহ তুমি যার দেহ তুমি আছো, এতই দয়াল তুমি প্রভু, এতই দয়াল তুমি প্রভু, তুমিও হেসে ভগবান। আজ তুমি নিজের চোখে দেখলে তো, আর নিজেকে প্রশ্ন করে বলে তো, এই প্রেম আগে নাই ভক্তি আগে। ওগো ঠাকুর, তোমার রাধারানী, তোমার রাধারানী কিছুই জানে না। তুমি যে জগতের সৃষ্টিকর্তা, তোমার কাছে কিছু নেই না জানা। আমি পারে কান্দারি করে ভাব পারা পার, তোমার আমি পারে কান্দারি করে ভাব প্রভু পারে তোরি অনুভব পারা, ভক্তি জ্ঞানে মুক্তির কথা মুখ্য জ্ঞান জীবনের সার। তুমি প্রভু পারে তোরি অনুভব পারা, ভক্তি জ্ঞানে মুক্তির কথা মুখ্য জ্ঞান জীবনের। বাদল লিখে জগতে, বাদল লিখে জগতে, ঘটেছে প্রেমের বিস্তার। ভগবান খেলিল না বসবাস সকলে
করি অভিনয় ও কৃষ্ণে আমি সকল সকল